হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইটস মি আবু তাহসান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো অনেকদিন পর আবারও ফিরলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা যাব চিটাগং ইউনিভার্সিটি, তাও আবার ট্রেনও করে। আদনান, তোমার টিকটক করে ফিলিংস কি? টিকটক করার অনেক ফিলিং হচ্ছে। হ্যাঁ, এতক্ষণ টিকটক চলতেছে, তুমি টিকটকের মাঝখানে ঢুকে গেছো। বাকিগুলা আছি 0 পয়েন্ট থেকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। টিকটক গাই ঝর্ণা একটু করে ঝর্ণার পানি আছে এখানে, ঝর্ণা নাই, ঝর্ণা উপাসে সম্ভবত। কিরে, চিপার ভিতর কোথায়? ইনজামাম, এখানে ঝর্ণা নাই, ঝর্ণা থাকলে ওই পাশে থাকবে, একদম ওই দিকে, কারণ পানিটা ওদিক থেকে আসতেছে। ব্যাক করো, ব্যাক করো, জায়গাটা সুন্দর। ভাই, থ্যাংক ইউ। एहे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। थैंक यू। ফুল পাইছি, ফুল দেওয়ার ফিলিংস হচ্ছে। আমি অনেকগুলো পাওয়া লোক। আদনান, বাংলাদেশে গুগল ম্যাপ যদি কেউ দেখে রাস্তা কোথাও যায় এরকম খালের চিপার মধ্যে পড়বে, কনফার্ম। প্ল্যান ছিল যে গুগল ম্যাপ দেখেও ঝর্ণা খুঁজতে আমাকে খালের মধ্যে নিয়ে আসছে, রাস্তা বন্ধ। ঝর্ণাতে যাওয়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি ঝর্ণা খুঁজতে থাকা লোক। চাবার দাও, কানা দাও। শুধু খাল আর খাল দেখে ওকে বাবা। সুকুমার পোজ দাও। আমরা এভারেজ এনজয় করছি। ঝর্ণার অভাব ফিল করতেছি। এনজয় আমাদের কোথায় নিয়ে গেছে? খালে। হ্যাঁ, খালে খালে। তোমাদেরকে ফেলে চলে আসার ফিলিংস হচ্ছে, তোমরা চলে আসছো।
टायर्ड मुझे अपने घर जाना है मुझे घर जाना है আমরা গুগল খুঁজি যেখান দিয়ে গেছি ঘুরে ফিরে রিক্সা দিয়ে আমরা সেই জায়গায় আসছি তো জায়গাটা কেমন হয়েছে আসি আর বুঝতেছি না सो फनी বাজে লাগছে আমার কাছে এখন এখানে যাচ্ছে পানি খাইতে খাই এক বোতল নিয়ে নাও আবার বলতেছে খাই এক বোতল নিয়ে আসবে लेडीज बैग গার্লফ্রেন্ড থাকলে যা হয় আর কি ये फंस गया सी है এ গার্লফ্রেন্ড গ্রামের দৃশ্য হ্যালো ঘুরে ফিরে ও দেখ রাস্তা এদিক দিয়ে বেরো ওদিকে ঘুরে অত দেখি অনুভূতি খাও তুমি তো গ্রামে গেছো পুরো আমার অনুমতি বলতে বলতে আমার গ্রামে গেছি হ্যাঁ আমার অনুমতি বলার মতো কিছু নাই হ্যাঁ ইনজামাম এদিকে এসো সবার অনুমতি বলে যাও গুগল ম্যাপে গুগল কত রেট দিবা নাকি আমি গুগল ম্যাপে জন্না খুঁজছি আমাকে নালা নিয়ে গেছে আমাকে ও ঝর্ণা খুঁজতে গিয়ে ঝর্ণা নামের একটা মেয়েকে পেয়ে গেছে আই হায় मेरा लाख खुल गया यस কোথায় যাবে এখন এই তুমি ভুল রাস্তা যাচ্ছ কেন দুষ্টু দুষ্টু এদিকে চলে আসো জঙ্গলে যেও না তুমি আর আসতে পারবে না এখানে তো সব হিন্দু সম্প্রদায়ের মূর্তি এবং দেবদেবীর মূর্তি সব অনেকগুলোই রাখা আছে চিটাগাং ইউনিভার্সিটির মিউজিয়াম। তো আপনারা চাইলে আসতে পারেন। এখানে সচরাচর ভিডিও করা অ্যালাউ না, তারপরও লুকিয়ে লুকিয়ে করতেছি, যদি দেখে ডিলিট করে দেবে। তোমরা মিউজিয়ামে এসে এগুলা না দেখে কি ছবি তুলতেছো তোমরা? इज नॉट की बाकी इंग्लिशটা বলো। नहीं, मुझे मजाक नहीं उड़वाना अपनी चीज का, मैं नहीं बताऊंगा। কিসের পিস্তল এটা দেখি? বাহ, এটা পানির কল, পানির কল মেবি। এটা কি? হাড় দিয়ে কিছু বানাইছে, হাড়ের পাখি। দেখি সুতা বেনে, ছাদের বুড়ির সুতার মিশিং। कुछ भी সিরাজ মামার পুরস্কার মামাই টাকা আমাদের। লিস্টেই তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে।
ফোনের সার্চ লিস্টেই তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে। জীবনের অনেক অংশ জুড়েই শুধু তোরা, তোদের ছাড়া জীবন আমার যেন কয়লা পোড়া। শুধু একটা কথাই আমি বলতে চাই, খুব ভালোবাসি তোদের, তোরা বন্ধু আমার, তোরা বন্ধু আমার, মিছে শত্রু আমার। হাই যাও, হাই গাইস, আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি, টাটা বাই, চিটিজি, আবার দেখা হবে। চিটাগং ইউনিভার্সিটি, সি ইউ অ্যাগেইন। বুকের বাপাসে বন্ধু তোরা আছিস, বুকের বাপাসে। তো এখন সবার সাথে একটা প্র্যাঙ্ক করবো, ভিডিও চালু করে আর সবাইকে সেলফির কথা বলে সেলফি। আসো তারা Run.